আমি যেই সড়কটিতে আছি এটি চকরিয়া পৌরসভার জিদ্দা বাজার এলাকার একটি সড়ক। এই সড়কটিকে দেখে মনে হতে পারে আসলে এটি একটি নদী এবং এই এই জায়গাটিতে কিন্তু মানুষ নৌকা নিয়ে চলাচল করছে। এখানে এই জিদ্দা বাজার এবং আশপাশের যে এলাকাগুলো আছে সবগুলো এলাকা কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়েছে। চকরিয়া উপজেলার ১৩টি ইউনিয়নে কিন্তু বিপুল সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই টানা বর্ষণের কারণে, পাহাড়ি ঢলের কারণে। এবং পার্শ্ববর্তী যে পেকুয়া উপজেলা রয়েছে সেখানেও কিন্তু বেড়িবাঁধ ভেঙে অনেক গ্রাম প্লাবিত হয়েছে, সেখানেও মানুষ কিন্তু দুর্ভোগে রয়েছে। অনেকের ঘরবাড়ি পানিতে ডুবে গিয়েছে, গৃহস্থলীর যে জিনিসপত্র আছে টিভি ফ্রিজ থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র কিন্তু নষ্ট হয়েছে। রান্নার উপকরণও কিন্তু তাদের ঘরে মজুত নেই। সেই ক্ষেত্রে এখানে ঘরে বাজার থেকে ঘরে যাতায়াতের ক্ষেত্রে কিন্তু নৌকাগুলো যানবাহন হিসেবে ব্যবহার হচ্ছে। জেলা প্রশাসন থেকে আমরা যেটি জানতে পেরেছি এখন পর্যন্ত ২৭,০০০ মানুষ বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। যারা ঘরবাড়িতে আছেন তাদেরকে আসলে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসার জন্য প্রশাসনের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে। কক্সবাজারের চকরিয়া থেকে এই ছিল আমার কাছে সবশেষ।